রাজামশাই কি ভীষণ রাগী? ওরে বাবা, রাজামশাই ভীষণ রাগী, জানলে দেবে ফাঁসি। কেউ দেখেনি রাজার মুখে কোনোদিনই হাসি। রাম গরুরের ছানা নাকি? কেমন করে রাজার কুমার বলবে ডেকে তাকে, রাজা মশাই ভালোবাসি আমি তোমার মেয়েকে। তাহলে তো ভীষণ বিপদ। এখন কি করে বলে সে আসল কথা, ভেবে ভেবে রাজকুমারীর মনে ব্যথা। এক যে ছিল রাজার কুমার। ওদিকে সেই অন্য দেশে রাজার কুমার এসে বিয়ের কথা বলতে এলো হবু জামাই বেশে। মনের দুঃখে শ্রাবণ এলো রাজকুমারীর চোখে।